বিচার। আমার খোকার কত যে দোষ সেসব আমি জানি। লোকের কাছে মানি বা নাই মানি, দুষ্টামি তার পারি কিংবা নারী থামাতে, ভালো মন্দ বোঝাপড়া তাতে আমাতে। বাহির হতে তুমি তারে যেমনি করো দোষী, যত তোমার খুশি সে বিচারে আমার কি বা হয়। খোকা বলেই ভালোবাসি, ভালো বলেই নয়। খোকা আমার কতখানি সে কি তোমরা বোঝো? তোমরা শুধু দোষ গুণ তার খোঁজো। আমি তারে শাসন করি বুকেতে বেঁধে, আমি তারে কাঁদাই যেগো আপনি কেঁদে। বিচার করি, শাসন করি, করি তারে দোষী, আমার যাহা খুশি। তোমার শাসন আমরা মানি নেগো, শাসন করা তারই সাজে, সোহাগ করে যেগো। নির্লিপ্ত। বাছারে মোর বাছা, ধুলির পরে হরষ ভরে লইয়া তৃণগাছা। আপন মনে খেলিছ কোণে, কাটিছে সারা বেলা। হাসি গো দেখে এ ধুলি মেখে, এ তৃণ লয়ে খেলা। আমি যে কাজে রত, লইয়া খাতা ঘুরাই মাথা। হিসাব কষি কত, আঁকেরও সারি হতেছে ভারী। কাটিয়া যায় বেলা, ভাবিছ দেখি মিথ্যাই কি সময় নিয়ে খেলা। বাছারে মোর বাছা, খেলিতে ধুলি গিয়েছে ভুলি লইয়ে তৃণগাছা। কোথায় গেলে খেলনা মেলে, ভাবিয়া কাটে বেলা। বেড়াই খুঁজি করিতে পুঁজি, সোনা রূপার ঢেলা। যা পাও চারিদিকে তাহাই ধরি তুলিছ গড়ি, মনেরও সুখ টিকে। না পাই যারে চাহিয়া তারে, আমার কাটে বেলা। আশাতীতেরই আশায় ফিরি, ভাষাই মোর ভেলা। চাতুরী। আমার খোকা করে গো যদি মনে, এখনই উড়ে পারে সে যেতে পারিজাতের বনে। যায় না সে কি সাধে, মায়ের বুকে মাথাটি থুয়ে সে ভালোবাসে থাকিতে শুয়ে। মায়ের মুখ না দেখে যদি পরাণ তার কাঁদে। আমার খোকা সকল কথা জানে, কিন্তু তার এমনও ভাষা কে বোঝে তার মানে। মৌন থাকে সাধে, মায়ের মুখে মায়ের কথা শিখিতে তার কি আকুলতা। তাকায় তাই বোবার মতো মায়ের মুখ চাঁদে। খোকার ছিল রতনমণি কত, তবু সে এলো কোলের পরে ভিখারিটির মতো। এমনও দশা সাধে, দিনের মতো করিয়া ভান কাড়িতে চাহে মায়েরও প্রাণ। তাই সে এলো বসনহীন সন্ন্যাসীর ছাদে। খোকা যে ছিল বাঁধন বাধাহারা, যেখানে জাগে নূতন চাঁদ ঘুমায় শুক তারা। ধরা সে দিল সাধে, আমিও মাখা কোমল বুকে হারাতে চায় অসীম সুখে। মুকুতি চেয়ে বাঁধন মিঠা মায়ের মায়া ফাঁদে। আমার খোকা কাঁদিতে জানিত না, হাসির দেশে করিত শুধু সুখের আলোচনা। কাঁদিতে চাহে সাধে, মধুমুখের হাসিটি দিয়া টানে সে বটে মায়ের হিয়া। কান্না দিয়ে ব্যথার ফাঁসে দ্বিগুণ বলে বাঁধে। ঘুম চোরা। কে নিল খোকার ঘুম হরিয়া, মা যখন জল নিতে ওপাড়ার দিঘিটিতে গিয়েছিল ঘট কাখে করিয়া। তখন রোদেরও বেলা, সবাই ছেড়েছে খেলা। ওপারে নীরব চখাচখিরা, শালিগো থেমেছে ছোপে, শুধু পায়রার খোপে বকাবকি করে সখা সখীরা। তখনও রাখাল ছেলে পাঁচনি ধুলায় ফেলে ঘুমিয়ে পড়েছে বটতলাতে। বাঁশ বাগানের ছায়ে এক মনে এক পায়ে খাড়া হয়ে আছে বক জ্বলাতে। সেই ফাঁকে ঘুমোচোর ঘরেতে পশিয়া মোর
ঘুম নিয়ে উড়ে গেল গগনে। মা এসে অবাক রয়, দেখে খোকা ঘরময় হামাগুড়ি দিয়ে ফিরে সহনে। আমার খোকার ঘুম নিলোকে, যেথা পাই সেই চোরে বাঁধিয়া আনিব ধরে। সে লোক লুকাবে কোথা ত্রিলোকে? যাব সে গুহার ছায়ে, কালো পাথরের গায়ে কুলুকুলু বহে যেথা ঝরনা। যাব সে বকুল বনে, নিরিবিলি সেই বিজনে ঘুঘুরা করিছে ঘর করোনা। যেখানে সে বুড়া বট নামায় দিয়েছে জট, ঝিল্লি ডাকেছে দিনে দুপুরে। যেখানে বনেরও কাছে বনদেবতারা নাচে, চাঁদিনীতে রুনুঝুনু নুপুরে। যাব আমি ভরা সাঁঝে সেই বেনু বন মাঝে, আলো যেথা রোজ জালে জোনাকি। শুধাব মিনতি করে আমাদের ঘুমোচরে, তোমাদের আছে জানা শোনা কি? কিনিল খোকার ঘুম চুরায়ে, কোনো মতে দেখা তার। পাই যদি একবার, লই তবে সাধ মোর পুরায়ে। দেখি তার বাসা খুঁজি, কোথা ঘুম করে পুঁজি। চোরা ধন রাখে কোন আড়ালে, সব লুটি লব তার। ভাবিতে হবে না আর, খোকার চোখের ঘুম হারালে। ডানা দুটি বেঁধে তারে নিয়ে যাব নদী পারে। সেখানে সে বসে এক কোণাতে, জলে সর কাঠি ফেলে মিছে মাছ ধরা খেলে দিন কাটাইবে কাশ বনেতে। যখনও সাঁঝেরও বেলা, ভাঙিবে হাটেরও মেলা। ছেলেরা মায়ের কোল ভরিবে, সারা রাত টিটি পাখি টিটকারি দেবে নাকি? ঘুমচোরা কার ঘুম হরিবে? খোকা। খোকার চোখে যে ঘুম আসে, সকল তাপ নাশা। জানো কি কেউ কোথা হতে যে করে সে যাওয়া আসা? শুনেছি রূপ কথার গায়ে, জোনাকি জলা বনের ছায়ে। দুলিশে দুটি পারুল কুড়ি, তাহারি মাঝ বাসা। সেখান হতে খোকার চোখে করে সে যাওয়া আসা। খোকার ঠোঁটে যে হাসিখানি চমকে ঘুমো ঘোরে। কোন দেশে যে জন্ম তার, কে কবে তাহা মোরে। শুনেছি কোন শরত মেঘে শিশু শশীর কিরণ লেগে। সে হাসি রুচি জনমি ছিল শিশির সূচি ভরে। খোকার ঠোঁটে যে হাসিখানি চমকি ঘুমো ঘোরে। খোকার গায়ে মিলিয়ে আছে যে কচি কোমলতা। জানো কি যে কতটা লাল লুকিয়েছিল কোথা? মা যবে ছিল কিশোরী মেয়ে, করুণ তারি পরানো ছে। মাধুরী রূপে মরছি ছিল, কহেনি কোনো কথা। খোকার গায়ে মিলিয়ে আছে যে কচি কোমলতা। আশিস আসি পরশ করে খোকারে ঘিরে ঘিরে। জানো কি কেহ কোথা হতে সে বরসে তার শিরে? ফাগুনে নবমলয় শ্বাসে, শ্রাবণে নবনীপের বাসে। আশ্বিনে নবধান্য দলে, আষাঢ়ে নবনীরে। আশিস আসি পরশ করে খোকারে ঘিরে ঘিরে। ওই যে খোকা তরুণ তনু, নতুন মেলে আঁখি। ইহার ভার কে লবে আজি, তোমরা জানো তাকি? হিরণময় কিরণ ঝোলা, যাহার এই ভুবন দোলা। তপন শশী তাহার কোলে, দেবেন এরে রাখি। এই যে খোকা তরুণ তনু, নতুন মেলে আঁখি। আলমোড়া, শ্রাবণ ১৩১০। খেলা। তোমার কোটি তটের ধটি কে দিল রাঙিয়া, কোমল গায়ে দিল পরায়ে রঙিন আঙিয়া। বিহান বেলা আঙিনা তলে, এসেছ বুঝি কি খেলা ছলে? চরণ দুটি চলিতে ছুটি পড়িছে ভাঙিয়া। তোমার কোটি তটের ধটি কে দিল রাঙিয়া। কিসের সুখে সহাস মুখে নাচিছ বাছুনি? দুয়ারো পাশে জননী হাসে হেরিয়া নাচনি। তাথই থেই তালির সাথে কাঁকন বাজে মায়ের হাতে।
রাখাল বেশে ধরেছ হেসে বেনুরো পাঁচনি, কিসেরও সুখে সহাস মুখে নাচিছ বাছনি। ভিখারি ওরে অমন করে শরম ভুলিয়া, মাগিস কিবা মায়ের গ্রীবা আকড়ি ঝুলিয়া। ওরে রে লোভী ভুবনখানি গগন হতে উপাড়ি আনি, ভরিয়া দুটি ললিত মুঠি কি দিব তুলিয়া। কি চাস ওরে অমন করে শরম ভুলিয়া, নিখিল শোনে আকুল মনে নুপুর বাজনা। তপন শশী হেরিছে বসি তোমার সাজনা, ঘুমাও যাবে মায়ের বুকে আকাশ চেয়ে রহে ও মুখে। জাগিলে পরে প্রভাত করে নয়ন মাজনা, নিখিল শোনে আকুল মনে নূপুর বাজনা। ঘুমের বুড়ি আসিছে উড়ি নয়ন ঢুলানি, গায়ের পরে কোমল করে পরশ বুলানি। মায়ের প্রাণী তোমারই লাগি জগৎ মাতা রয়েছে জাগি, ভুবন মাঝে নিয়ত রাজে ভুবন ভুলানি। ঘুমের বুড়ি আসিছে উড়ি নয়ন ঢুলানি। আলমোড়া, 5ই শ্রাবণ 1310। কেন মধুর রঙিনও খেলে না দিলেও রাঙা হাতে, তখন বুঝিরে বাছা কেন এ প্রাতে এত রং খেলে মেঘে জলে রং ওঠে জেগে। কেন এত রং লেগে ফুলেরও পাতে, রাঙা খেলা দেখি যবে ও রাঙা হাতে। গান গেয়ে তোরে আমি নাচাই যবে আপন হৃদয় মাঝে বুঝিরে তবে। পাতায় পাতায় বনে ধ্বনি এত কি কারণে, ঢেউ বহে নিজ মনে তরল রবে। বুঝিতা তোমারে গান শোনাই যাবে। যখন নবমী দেই লোলুপ করে, হাতে মুখে মেখে চুকে বেড়াও ঘরে। তখন বুঝিতে পারি সাধু কেন নদী বাড়ি, ফল মধুরসে ভারী কিসের তরে। যখনও নবমী দিই লোলুপ করে, যখনও চুমিয়ে তোর বদনখানি হাসিটি ফুটায়ে তুলি, তখনই জানি আকাশ কিসের সুখে আলো দেয় মোর মুখে। বায়ু দিয়ে যায় বুকে অমৃত আনি, বুঝিতা চুমিলে তোর বদনখানি। অপযশ, বাছারে তোর চক্ষে কেন জল, কে তোরে যে কি বলেছে আমায় খুলে বল। লিখতে গিয়ে হাতে মুখে মেখেছ সব কালি, নোংরা বলে তাই দিয়েছে গালি। ছি ছি, উচিত এ কি পূর্ণ শশী মাখে মশি নোংরা বলুক দেখি। বাছারে তোর সবাই ধরে দোষ, আমি দেখি সকল তাতে এদের অসন্তোষ। খেলতে গিয়ে কাপড়খানা ছিঁড়ে খুঁড়ে এলে, তাই কি বলে লক্ষ্মী ছাড়া ছেলে। ছি ছি, কেমন ধারা, ছেঁড়া মেঘে প্রভাত হাসে সে কি লক্ষ্মী ছাড়া। কান দিও না তোমায় কে কি বলে, তোমার নামে অপবাদ যে ক্রমেই বেড়ে চলে। মিষ্টি তুমি ভালোবাসো, তাই কি ঘরে পরে লোভী বলে তোমার নিন্দে করে। ছি ছি, হবে কি তোমায় যারা ভালোবাসে তারা তবে কি। সমব্যাধি, যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল, আমায় করিস নেমা ছল, বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর। তবে জামা, তবে জামা, আমায় কোলের থেকে নামা। আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে, তবে পাছে যাই মাউড়ে আমায় রাখতে শিকল দিয়ে।
সত্যি করে বল, আমায় করিস নেমা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। ভিতরে ও বাহিরে খোকে জগত মায়ের অন্তপুরে, তাই সে শোনে কত যে গান একই সুরে, নানান রঙে রাঙিয়ে দিয়ে আকাশ পাতাল। মা রচেছেন খোকার খেলা ঘরের চাতাল, তিনি হাসেন যখন তরু লতার দলে, খোকার কাছে পাতা নেড়ে প্রলাপ বলে। সকল নিয়ম উড়িয়ে দিয়ে সূর্য শশী খোকার সাথে হাসে যেন এক বয়সী। সত্য বুড়ো নানা রঙের মুখোশ পরে শিশুর সনে শিশুর মতো গল্প করে। চরাচরের সকল কর্ম করে হেলা, মা যে আসেন খোকার সঙ্গে করতে খেলা। খোকার জন্যে করেন সৃষ্টি যা ইচ্ছে তাই, কোনো নিয়ম কোনো বাধা বিপত্তি নাই। বোবাদেরও কথা বলান খোকার কানে, অষাঢ়কেও জাগিয়ে তোলেন চেতন প্রাণী। খোকার তরে গল্প রচে বর্ষা শরৎ, খেলার গৃহ হয়ে ওঠে বিশ্বজগৎ। খোকা তারি মাঝখানেতে বেড়ায় ঘুরে, খোকা থাকে জগত মায়ের অন্তপুরে। আমরা থাকি জগৎ পিতার বিদ্যালয়ে, উঠেছে ঘর পাথর গাঁথা দেয়াল লয়ে। জ্যোতিষশাস্ত্র মতে চলে সূর্য শশী, নিয়ম থাকে বাগিয়ে লয়ে রসারসি। এমনি ভাবে দাঁড়িয়ে থাকে বৃক্ষলতা, যেন তারা বোঝেই না কোনোই কথা। চাঁপার ডালে চাঁপা ফোটে এমনি ভানে, যেন তারা সাত ভাইরে কেউ না জানে। মেঘেরে যায় এমনিতর অবোধ ভাবে, যেন তারা জানেই না কোথায় যাবে। ভাঙা পুতুল গড়ায় ভুঁয়ে সকল বেলা, যেন তারা কেবল শুধু মাটির ঢালা। দিঘি থাকে নীরব হয়ে দিবারাত্র, নাগকন্যের কথা যেন গল্প মাত্র। সুখ দুঃখ এমনি বুকে চেপে রহে, যেন তারা কিছু মাত্র গল্প নহে। যেমন আছে তেমনি থাকে যে যাহা তাই, আর যে কিছু হবে এমন ক্ষমতা নাই। বিশ্বগুরু মশাই থাকেন কঠিন হয়ে, আমরা থাকি জগৎ পিতার বিদ্যালয়ে। বিচিত্র স্বাদ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই, চুড়ি চাই, সে হাঁকে। চিনির পুতুল ঝুড়িতে তার থাকে, যায় সে চলে যে পথে তার খুশি। যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা, হয় বা পাছে দেরি, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে। কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পড়ে পায়ের পরে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সাপ জামা, ধুই দিতে চায় না ধুলো বালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়। জানলা দিয়ে দেখিছে পথে পাগড়ি পরে পাহাড়ওয়ালা যায়। আধার গলি
লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে, লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় 10টা 11টা, কেউ তো কিছু বলে না তার দেখি। ইচ্ছে করে পাহারাওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। প্রশ্ন: মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে। বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটির থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠল সাঁঝের তারা, মনে কর না সন্ধে হলে যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? খোকার রাজ্য। খোকার মনের ঠিক মাঝখানটিতে আমি যদি পারি বাসা নিতে, তবে আমি একবার জগতের পানে তার চেয়ে দেখি বসিসে নিভৃতে। তার রবি শশী তারা জানিনি কেমন ধারা সভা করে আকাশের তলে। আমার খোকার সাথে গোপনে দিবসে রাতে শুনেছি তাদের কথা চলে। শুনেছি আকাশ তারে নামিয়া মাঠের ওপারে লোভায় রঙিন ধনু হাতে। আশিস আলো বন পরে মেঘেরা মন্ত্রণা করে খেলা পরিবারে তার সাথে। যারা আমাদের কাছে নীরব গম্ভীর আছে, আশার অতীত যারা সবে, খোকারে তাহারা এসে ধরা দিতে চায় হেসে কত রঙে কত কলরবে। খোকারও মনের ঠিক মাঝখান ঘেঁষে যে পথ গিয়েছে সৃষ্টি শেষে, সকল উদ্দেশ্য হারা, সকল ভুগেল ছাড়া, অপরূপ অসম্ভব দেশে। সেথা যাসে রাত্রিদিন সর্ব ইতিহাসহীন, রাজার রাজত্ব হতে হাওয়া। তারই যদি এক ধারে পাই আমি বসিবারে, দেখি কারা করে আসা যাওয়া। তাহারা অদ্ভুত লোক, নাই কারো দুঃখ শোক, নেই তারা কোনো কর্মে কাজে। চিন্তাহীন মৃত্যুহীন চলিয়াছে চিরদিন খোকাদের গল্প লোক মাঝে। সেথা ফুল গাছপালা, নাগকন্যা রাজবালা, মানুষ রাক্ষস পশু পাখি যাহা খুশি তাই করে, সত্যের এই কিছু না ডরে, সংশয়েতে দিয়ে যায় ফাঁকি। মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পোড়ো মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারিনে মা বেদ, মিছিমিছি বসি নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলিয়ে তোলে হাই, যত আমি বলি শোন শোন। দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইঙ, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের খাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনে কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে। মাঠ যদি দেখেছে কোথাও,
কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ, ছ, বর্গীর জ, ঝ, ইঙ, দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আড়ে আড়ে চায় মুখ পানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ, ছ, বর্গের জ, ঝ, ইঙ, ও কেবল বলে মিও মিও। আলমোড়া, 16ই শ্রাবণ 1310। ব্যাকুল। এমন করে আছিস কেন গোমা, খোকারে তোর কোলে নিবি না গো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে। এখনো তোর হয়নি তো চুল বাঁধা, বৃষ্টিতে যায় মাথা ভিজে। জানলা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই তো গেল 4টে বেজে, ছুটি হলো স্কুলে যে। দাদা আসবে মনে নেই কো সেটি? বেলা অমনি গেল বয়ে, কেন আছিস এমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি? পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে। বাবার চিঠি রোজ কেন সে দেয় না? পড়বে বলে আপনি রাখে, যায় সে চলে ঝুলি কাঁখে। পেয়াদাটা ভারী দুষ্টু শ্যানা। মা গো মা, তুই আমার কথা শোন, ভাবিস নে মা অমন সারাক্ষণ। কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে, কাগজ কলম আনতে বলিস ঝিকে। দেখো ভুল করব না কোনো, ক, খ থেকে মূর্ধন্য। বাবার চিঠি আমিই দেব লিখে। কেন মা, তুই হাসিস কেন? বাবার মতো আমি যেন এমন ভালো লিখতে পারি নে কো। লাইন কেটে মোটা মোটা, বড় বড়, গোটা গোটা লিখব যখন, তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছ দেব ঝুলির মধ্যে ফেলে? কখনো না। আপনি নিয়ে যাব তোমায় পড়িয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে। আলমোড়া, 23শে শ্রাবণ 1310 বঙ্গাব্দ। বিজ্ঞ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার কি ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারা উঠেছে বুঝি আমরা যখন উড়িয়েছিলাম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মাপুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে, যদি বলি খুকি পড়া করো, 2 হাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। তোমার খুকির পড়া কেমন তর? আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও ভাবে বা এলো জুজু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে। খেলা করছি মনে করে ও কি? সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে যায়, তোমার খুকি এমনি বোকা হাবা। ধোবা এলে পড়াই যখন আমি, টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা। আমি বলি আমি গুরুমশাই,
ও আমাকে চেঁচিয়ে ডাকে, দাদা। তোমার খুকি চাপ ধরতে চায়। গণেশকেও বলে মা যে গানুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা। তোমার খুকি ভারী ছেলে মানুষ। আলমোড়া, 18ই শ্রাবণ, 1310 বঙ্গাব্দ। ছোট বড়, এখনো তো বড় হইনি আমি। ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে, বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করব না তো তাড়া। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়াই এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো নেই আর, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবুমশাই আসি এখন তবে। খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকালবেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছে, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করব না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে, হারিয়ে যাবে, আমার কোলে চড়ো, বলবো আমি, দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে তাই তো, খোকা আমার সে খোকা আর নেই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনিনে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোই যদি টাকা, ফুরোই খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনীতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার ঘাটে। বাবার নৌকা কত দূরের থেকে লাগবে এসে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পরো। আমি বলবো দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো নাকি যে ছোট মাপ জামার, পড়তে গেলে আঁট হবে যে আমার। আলমোড়া, 28শে শ্রাবণ, 1310 বঙ্গাব্দ। সমালোচক, বাবা নাকি বই লেখে সব নিজে, কিছুই বোঝা যায় না লেখেন কি যে। সেদিন পড়ে শোনাচ্ছিলেন তোরে, বুঝেছিলি, বল মা সত্যি করে। এমন লেখায় তবে বল দেখি কি হবে। তোর মুখে মা যেমন কথা শুনি, তেমন কেন লেখেন না কো উনি। ঠাকুরমা কি বাবাকে কক্ষনো রাজার কথা শোনায়নি কো কোনো। সেসব কথাগুলি গেছেন বুঝি ভুলি। স্নান করতে বেলা হলো দেখে তুমি কেবল যাও মা ডেকে ডেকে, খাবার নিয়ে তুমি বসেই থাকো, সে কথা তার মনেই থাকে না কো। করেন সারা বেলা লেখা লেখা খেলা।
বাবার ঘরে আমি খেলতে গেলে তুমি আমায় বলো দুষ্টু ছেলে, বকো আমায় গোল করলে পরে। দেখছিস নে লিখছে বাবা ঘরে, বল তো সত্যি বল, লিখে কি হয় ফল? আমি যখন বাবার খাতা টেনে লিখি বসে দোয়াত কলম এনে, ক খ গ ঘ ঙ হ য ব র, আমার বেলা কেন মা রাগ করো? বাবা যখন লেখে কথা কও না দেখে, বড় বড় রুল কাটা কাগজ নষ্ট বাবা করেন নাকি রোজ? আমি যদি নৌকা করতে চাই অমনি বলো নষ্ট করতে নাই। সাদা কাগজ কালো করলে বুঝি ভালো? মাঝি আমার যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথায় ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙি নৌকো বাঁধা সারি সারি। কৃষানেরা পার হয়ে যায় লাঙল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে। গরু মহিষ সাঁতরে নিয়ে যায় রাখালের ছেলে। সন্ধে হলে যেখান থেকে সবাই ফেরে ঘরে, শুধু রাত দুপুরে শেয়ালগুলো ডেকে ওঠে ঝাউডাঙাটার পরে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। শুনেছি ওর ভিতর দিকে আছে জলার মতো, বর্ষা হলে কত ঝাঁকে ঝাঁকে আসে সেথায় চখাচখি যত। তারই ধারে ঘন হয়ে জন্মেছে সব স্বর, মানিক জড়ির ঘর, কাদা খোঁচার পায়ের চিহ্ন আঁকে পাঁকের পর। সন্ধ্যা হলে কতদিন মা দাঁড়িয়ে ছাদের কোণে, দেখেছি এক মনে চাঁদের আলো লুটিয়ে পড়ে সাদা কাশের বনে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। এপার ওপার দুই পারেতেই যাব নৌকা করে, যত ছেলে মেয়ে স্নানের ঘাটে থেকে আমায় দেখবে চেয়েছে। সূর্য যখন উঠবে মাথায় অনেক বেলা হলে, আসবো তখন চলে। বড় খিদে পেয়েছে গো, খেতে দাও মা বলে। আবার আমি আসবো ফিরে আঁধার হলে সাঁঝে তোমার ঘরের মাঝে। বাবার মতো যাব না মা বিদেশে কোন কাজে। মা যদি হও রাজি, বড় হলে আমি হব খেয়া ঘাটের মাঝি। বীর পুরুষ মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোর মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানেই জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা? আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর সোতা। চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গাঁয়ের পানি। আমরা কোথায় যাচ্ছি কে তা জানি, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো? এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোঁজা জোয়ার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার,
টুকরো করে দেব তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল, হারে রে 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 রে। তুমি বললে, যাস নে খোকা ওরে। আমি বলি, দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে, লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো, ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো না তাহলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো, কেমন করে হবে, খোকার গায়ে অত কি জোর আছে। পাড়ার লোকে সবাই বলতো শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নৌকা যাত্রা। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারও কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা দাঁড় আটি। পাল তুলে দিই 4টে 5টা 6টা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটিবার, 7 সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি নেকো চলে, রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা 3 জনে। আমি কেবল যাব একটিবার, 7 সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার, 7 সমুদ্র 13 নদীর পার।